সামনের টায়ারও নতুন আছে, ডিস মডেল আছে, ইঞ্জিনেরও 6 মাসের গ্যারান্টি আছে। গাড়িটা 2018 শেষের গাড়ি আছে। ওকে, এই গাড়িটা আমি আমার বিপ্লব ভাইয়ের ভিউয়ার্সদের জন্য আমি 35 করে দেবো। হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল, কামিং টু নিউ আনাদার সেকেন্ড হ্যান্ড বাইক ব্লগস ভিডিও। সো বন্ধুরা, আজকের আমি চলে এসেছি এস অটোমোবাইল। তোমরা কম বেশি সবাই জানো, এখানে তোমরা যেই গাড়িগুলো তোমরা পাবে একদম টাইট ফিট কন্ডিশনের সাথে এবং অতিরিক্ত ডিসকাউন্ট আজকের তোমরা আশা করতে পারো এখানে। তো চলো বন্ধুরা, ভিডিও না আর বেশি সময় নষ্ট করে ভিডিও আমরা স্টার্ট করে দেবো। ভিডিও স্টার্ট করার আগে আবার নিজেকে একটু প্রমোট করে নেবো। তোমরা যদি ফার্স্ট টাইম এই চ্যানেলের মধ্যে ভিজিট করে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে নেবে পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। তো চলো ভিডিও স্টার্ট করে দেবো, লেটস গেট স্টার্টেড। ওকে বন্ধুরা, এখন আমরা চলে এসেছি, সামনে আমাদের দাদা রয়েছে। হ্যালো দাদা, কেমন আছো? খুব ভালো আছে, আপনি ভালো আছেন? একদমই। সো দাদা, আজকের তো এখানে মানে আমরা প্রচুর কালেকশন দেখছি, অন্তত না হলো 30+ কালেকশন রয়েছে। তো এখানে যে গাড়িগুলো তোমার শোরুমে আজকে তুমি জানিয়ে দাও, সব থেকে কম কত টাকায় আমরা গাড়ি পেতে চলেছি এবং কি কন্ডিশনে থাকবে? সবথেকে কম আমি রেখেছি আজকের হন্ডা ডুয়েট গাড়ি আছে, ভিক্টর আছে। হ্যাঁ, খুব ভালো কন্ডিশনের গাড়ি আছে এবং দামও খুব কম রেখেছি। ওকে দাদা, সো এখন এখানে যে গাড়িগুলো আমরা তো পরপর তো দেখে নেবো সব গাড়ি কি কন্ডিশনে রয়েছে, আর শোরুমের কন্ট্যাক্ট ডিটেলস আমরা লাস্টে জানিয়ে দেবো। তো এখন চলো আমরা গাড়িটাকে দেখে নেবো। তো আমরা এক সাইড থেকে গাড়িগুলোকে দেখে নেবো, ঠিক আছে? তো চলো আমরা একদম ওখান থেকে দেখে নেবো। তো বন্ধুরা, তোমরা দেখো এখানে প্রচুর কালেকশন রয়েছে, তোমাদের পরপর আমি দেখাতে থাকবো, তোমরা কন্টিনিউ গাড়িগুলো দেখতে থাকো। ওকে দাদা, প্রথমে আমরা এই যে মডেলটা দেখছি, এটা কি মডেল রয়েছে? এটা হলো টিভিএস ভিক্টর। এটা ডিস মডেল আছে, টায়ার ব্র্যান্ড নিউ আছে এবং গাড়িটা একটা ক্র্যাচ নেই, সেলফ রানিং আছে। গাড়ি ও ঠেকালে স্টার্ট। গাড়িটাও খুবই সুন্দর একটা গাড়ি আছে এবং সামনের টায়ারও নতুন আছে, ডিস মডেল আছে, ইঞ্জিনেরও 6 মাসের গ্যারান্টি আছে। গাড়িটা 2018 শেষের গাড়ি আছে। ওকে, এই গাড়িটা আমি আমার বিপ্লব ভাইয়ের ভিউয়ার্সদের জন্য আমি 35 করে দেবো। 35 করে দেবো। ওকে বন্ধুরা, তোমরা দেখে নাও, 35-এ তোমরা এই মডেলটা ফাইনালি পেয়ে যাচ্ছ। ওকে, খুবই একটা দারুণ মডেল। আমরা তারপরে দেখে নেবো নেক্সট মডেল। নেক্সট হলো আপনার হিরো এইচএফ ডিলাক্স। ওকে, এটা একটা খুব একটা মাইলেজের গাড়ি আছে, মানে মাইলেজের জন্য খুবই জনপ্রিয়তা রয়েছে। 60 থেকে 65 মাইলেজ আছে। ওকে, এবং গাড়িটা ইঞ্জিনও খুব গ্যারান্টি আছে, খুবই কম বয়সের পেপারসও আপডেট আছে, 5 বছরের ইন্স্যুরেন্স আপডেট, 2025 সাল অব্দি ইন্স্যুরেন্স আপডেট আছে। গাড়িও মানে স্ক্রিন টাচ বললেই হবে, গাড়িটা ঠেকালে স্টার্ট হবে। গাড়ির কালার খুবই কন্ডিশন আছে, ভালো করে দেখিয়ে দাও বন্ধুদেরকে। গাড়িটা 2020 মডেল আছে। গাড়িটার দাম রেখেছি মাত্র 42,000 টাকায় দিয়ে দেবো। 42 তুমি ফাইনাল? সরাসরি আজকে ডিসকাউন্ট 42 ফাইনাল। 42। ওকে, তোমরা দেখে নাও, খুবই একটা দারুণ মডেল। ওকে দাদা, নেক্সট মডেল আমরা যেটা দেখতে পাচ্ছি রয়েছে একটা এন্টর, টিভিএস এর এন্টর। মডেলটাকে জাস্ট তোমাদের আমি ভালো করে ক্লোজ দেখাবো। তোমরা দেখে নাও, অ্যাশ কালারের মধ্যে এবং ব্ল্যাক কালারের এডিশনটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ। 125 সিসি এবং তোমরা এখানে দেখে নাও ডিসের কি কন্ডিশন রয়েছে এবং সামনের ফ্রন্ট টায়ার কন্ডিশন। ওকে, এবং পেন্ট কন্ডিশন তো তোমরা দেখেই বুঝতে পারছো। দাদা, এই যে মডেলটা আমরা দেখছি, এটা কোন সালের মডেল? এই গাড়িটা 2019-এর শেষের মডেল আছে। ওকে, ডিস মডেল আছে। ওকে, এবং এই গাড়িটা একটা রোড কিং বললেই চলে, বাইকের সঙ্গে পাঙ্গা নেবে। বাইকের সঙ্গে, হ্যাঁ, মানে ইঞ্জিনের মানে খুব ভালো পাওয়ারও রয়েছে। হ্যাঁ, এটা এবং জেন্টস লেডিস উভয় সবাই চালাতে পারে, কোনো অসুবিধা নেই। ওকে, এবং এটা এই মার্কেট খুব একটা ডিমান্ডেড গাড়ি আছে। ওকে, কালারটা গ্রে কালার আপনারা দেখতেই পাচ্ছেন। গাড়ি দুটো টায়ারও ব্র্যান্ড নিউ আছে, ইঞ্জিনও গ্যারান্টি আছে, ইন্স্যুরেন্সও আপডেট আছে। এই গাড়িটা আমি দাম রেখেছি ডাইরেক্ট সরাসরি ডিসকাউন্ট দিয়ে 45,000 টাকায় দিয়ে দেবো। 45-এ ফাইনাল দিয়ে দেবে? ফাইনালি দিয়ে দেবো। ওকে, 45-এ তোমরা ফাইনাল পেয়ে যাচ্ছ। তারপরে যেটা আমরা নেক্সট মডেল দেখতে পাচ্ছি রয়েছে অ্যাপাচি RTR 160। এটা কি BS4 এর মডেল? BS4 এর মডেল, BS4 এর সবথেকে লাস্ট গাড়ি। ওকে, ঘোড়া মার্কা আছে, ABS মডেল আছে, ভালো করে দেখিয়ে দাও। ABS রয়েছে, তোমরা দেখে নাও। তোমরা ABS পেয়ে যাচ্ছ 160 BS4 এর মডেল ABS তোমরা পেয়ে যাচ্ছ। আর সাইডের যে ভাইজার কালার পেন্ট কন্ডিশন তোমরা তো ভিডিওর মধ্যে দেখেই বুঝতে পারছো। মিটার কনসোলটাকে দেখে নাও। ওকে, এবং তোমরা ইঞ্জিন গার্ডও সব এখানে তোমরা ইনস্টল পেয়ে যাচ্ছ। ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাকে দেখে নাও, আউটলুকটাকেও দেখে নাও। দাদা, এই যে মডেলটা দেখছি, এই মডেলটা কোন সালের মডেল? এটা 2020 মডেল আছে। ওকে, ঘোড়া মার্কা গাড়ি আছে, মন কেড়ে নেওয়ার মতো একটা কালারও আছে, ম্যাট রেড কালার আছে।
এবং গাড়িটা সেলফ ও রানিং আছে, ঠেকালে স্টার্ট হবে, স্ক্রিন টাচের মতো। গাড়ি সব ওকে আছে, কোনো রকম খরচা নেই, শুধু তেল ভরবে আর চালাবে। কি দামে রাখছো? গাড়িটার দাম রেখেছি যাও আমার বিপ্লব ভাইয়ের ভিউয়ার্সদের জন্য আমি 70,000 টাকায় দিয়ে দেবো। 70,000 টাকায় ফাইনালি দিয়ে দেবো। ওকে বন্ধুরা তোমরা দেখে নাও, 70,000-এ তোমরা পেয়ে যাচ্ছ। তারপরে যে মডেলটা আমরা দেখতে পাচ্ছি রয়েছে পালসার, এটা কি 150 সিসির মডেল? এটাও নিউ মডেল, 2022-এর গাড়ি আছে। 150 সিসি? 150 সিসি, 2027 অব্দি ইন্স্যুরেন্স আপডেট আছে। এও এবিএস মডেল আছে। এবিএস এবং ডবল ডিশ না সিঙ্গেল? সিঙ্গেল ডবল ডিশ আছে। ডবল ডিশ, ডবল এবিএস। ডবল ডিশ এবং ডবল এবিএস, তোমরা মডেলটাকে দেখে নাও। আর ফ্রন্ট কন্ডিশন তো তোমরা এখানে দেখেই বুঝতে পারছো, BS6 এরই মডেল। আউটলুকটাকে তোমরা ভালো করে দেখে নাও। ওকে দাদা, এই যে মডেলটা আমরা দেখছি, এই মডেলটা কোন সালের আর কি দামে রাখছো? 2022-এর গাড়ি আছে। কালার কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন, ভিডিওর মধ্যে কিছু বলার কিছু নেই। গাড়িটা কোনো ক্র্যাচ নেই, দাগ নেই, দুটো টায়ারও ব্র্যান্ড নিউ আছে, একদম আনইউজ বললেই চলে, কম ইউজ হয়েছে গাড়িটা। আমি প্রতিটা গাড়ি আজকে সরাসরি ডিসকাউন্ট দিচ্ছি, বেশি বলে আর কমানোর চিন্তা আমার নেই। ওকে, আমি এই গাড়িটা 70,000 টাকায় করে দেবো। 70-এ ফাইনাল দিয়ে 2022-এর গাড়ি 70,000 টাকায় দিয়ে দেবো। এবং 2027 অব্দি ইন্স্যুরেন্স আপডেট আছে। 27 পর্যন্ত ইন্স্যুরেন্স আপডেট? হ্যাঁ। ওকে, 70-এ ফাইনাল? 70-এ ফাইনাল। ওকে, এখন আমরা দেখে নেবো নেক্সট মডেল। নেক্সট মডেল রয়েছে ইয়ামাহা কোম্পানির FZS ভার্সন 2 মডেল। ওকে, মডেলটাকে তোমরা ভালো করে দেখে নাও। সামনে ফ্রন্ট টায়ার কন্ডিশন এবং সামনে তোমরা পেয়ে যাচ্ছ ডিস, এবং ব্যাক সাইডে রয়েছে ডাম রয়েছে, তোমাদের দেখিয়ে দেবো। ব্যাক সাইডের কন্ডিশনটাকেও তোমরা দেখে নাও। ব্যাক সাইডে তোমরা ডাম ব্রেক পেয়ে যাচ্ছ এবং ব্যাক সাইড টায়ার কন্ডিশন, এবং এখানে যে ফ্রন্ট কন্ডিশন রয়েছে তোমরা দেখে নাও। মিটার কন্ট্রোল তোমরা ফুললি ডিজিটালি পেয়ে যাচ্ছ। আউটলুকটাকে তোমরা দেখে নাও। ওকে দাদা, এই যে মডেলটা দেখছি, এটা কি BS3 মডেল না 4 এর মডেল? এটা BS4 এর গাড়ি। BS4 টায়ারও একদম ওকে আছে, এটাও সেলফ রানিং আছে, কোনো খরচা নেই। ওকে, যদি কোনো গাড়িতে কোনো খরচা থাকে আমি তো খরচা করেই রাখি। এর আগে একটা এরকম গাড়ি ছেড়েছিলাম, তার নাম দিয়েছিলাম ডানা কাটা পরি। এটাও তারই মতো, গাড়িটা খুবই সুন্দর গাড়ি আছে। এটা BS4 এর মডেল আছে, সরাসরি আমি ডিসকাউন্টে 45,000 টাকায় করে দেবো। 45,000 টাকা? চলো আরো 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 42,000 টাকায় দিয়ে দেবো। 42,000 টাকায়। কোন সালের মডেল? এটা 2017 এন্ডের গাড়ি আছে। 17 এন্ডের 42-এ ফাইনাল? ওকে, তোমরা দেখে নাও। তারপরে আমরা দেখতে পাচ্ছি একটা নেক্সট মডেল রয়েছে গ্ল্যামার, রেড কালারের মধ্যে গ্ল্যামার মডেলটা রয়েছে। তোমাদের কন্ডিশনটা প্রথমে আমি দেখিয়ে দেবো। সামনের ফ্রন্ট টায়ার কন্ডিশনটাকে দেখে নাও, এবং ব্যাক সাইডের যে ফ্রন্ট কন্ডিশন রয়েছে, সাইড ভাইজার কন্ডিশন এবং ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাকে তোমরা দেখে নাও। ওকে, আর মিটার কনসোলটাকেও তোমরা দেখে নাও, কত কিলোমিটার রান করেছে। ডিজিটাল এবং অ্যানালগ মিটার কনসোল তোমরা পেয়ে যাচ্ছ। দাদা, এই যে মডেলটা আমরা দেখছি, এই মডেলটা কোন সালের আর তুমি কি দাম রাখছো? এই গাড়িটা 2020 মডেল আছে। ওকে, এবং একটা মাইলেজের একটা গাড়ি আছে, গাড়িটা 60+ পাবে, 58-60 তো হবেই হবে একদমই। এবং গাড়িটা সবারই পছন্দ। গ্ল্যামার BS4 এর মডেলটা পাওয়া যায় না, খুবই এক সময় মানে কাড়াকাড়ি হয়েছে। গাড়িটা 2020 সালের গাড়ি, 25 অব্দি পেপারস আপডেট আছে। গাড়িটা আমি আমার এই ভিডিওর ভিউয়ার্সদের জন্য আমি চলো 55,000 টাকায় দিয়ে দেবো। 55,000 টাকায় দেবো। 2020 সালের গাড়ি 55,000 টাকায় দিয়ে দেবো ফাইনালি? ফাইনালি। ওকে, তো বন্ধুরা তোমরা গ্ল্যামার 55 তোমরা ফাইনালি পেয়ে যাচ্ছ। তারপরে যে মডেলটা আমরা দেখতে পাচ্ছি রয়েছে এটা কি মডেল? সুজুকি বাগম্যান রয়েছে, তোমরা দেখে নাও। হোয়াইট কালারের মধ্যে রয়েছে। তোমাদের ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাকে দেখিয়ে দেবো, কন্ডিশনটা দেখে নাও। এবং এখানে যে টায়ার কন্ডিশন রয়েছে, তো এখানে যে হোয়াইট কালার, খুবই একটা দারুণ হোয়াইট কালারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। কালার কন্ডিশন তো তোমরা দেখেই বুঝতে পারছো। আর এখানে জাস্ট ফ্রন্ট সাইডের এখানে মিটার কন্ট্রোলটা তোমরা দেখে নাও। সুজুকির গাড়ি মানে তো ফুললি তোমরা এখানে ডিজিটাল মিটারই তোমরা পাবে। আর তারপরে তোমাদের ফ্রন্ট সাইডের যে কন্ডিশনটা রয়েছে সেটাও তোমাদের দেখানোর চেষ্টা করব। ফ্রন্ট সাইডের কন্ডিশনটাকে তোমরা দেখে নাও, হোয়াইট কালারের মধ্যে এবং ক্রম ফিনিশ ডিজাইন রয়েছে। আর সামনে তো ফ্রন্ট সাইড টায়ার কন্ডিশন তোমরা দেখেই বুঝতে পারছো। দাদা, এই যে বাগম্যান যে মডেলটা আমরা দেখছি, এই মডেলটা কোন সালের আর তুমি কি দামে রাখতে চলেছো? বাগম্যান গাড়িটা 2019 এর গাড়ি আছে। ওকে, এবং কালার খুবই সুন্দর কালার আছে, একটা ক্র্যাশও নেই, দেখতেই পাচ্ছেন ভিডিওতে। ওকে, হ্যাঁ, হোয়াইট কালার আছে। গাড়িটা কোনো প্রবলেম নেই বললে চলে, যদি প্রবলেম থাকে বন্ধুদেরকে আমি ওকে করে দিই। প্রতিটা গাড়ি এর আগেও বলেছি। গাড়িটা আমি দাম রেখেছি 70,000 টাকায়, 65,000 টাকায় ফাইনাল করে দেবো। 65,000 টাকায় তুমি ফাইনাল দিয়ে ফাইনাল করে দেবো। ওকে বন্ধুরা, তোমরা দেখে নাও, 65-তে তোমরা ফাইনালি পেয়ে যাচ্ছ। তারপরে রয়েছে আর একটা অ্যাপাচি আরটিআর 160,
রেড কালারের মধ্যে মডেলটা রয়েছে। তোমাদের ভালো করে মডেলটা আমি দেখানোর চেষ্টা করব। জাস্ট কন্ডিশনটাকে এখানে দেখো, সামনে তোমরা টায়ার কন্ডিশন এবং ডিসটাকে তোমরা দেখে নাও। এই যে মডেলটা তোমরা দেখছো, এই মডেলটা রয়েছে সামনে ডিস এবং পিছনে রয়েছে ড্রাম। রেড কালারের মধ্যে মডেলটা রয়েছে। কন্ডিশনটাকে তোমরা দেখে নাও, ব্যাক সাইডের টায়ার কন্ডিশন এবং সাইড ভাইজার কন্ডিশন, পেন্ট কন্ডিশন তোমরা দেখেই বুঝতে পারছো কি কন্ডিশনের মধ্যে রয়েছে। ওকে দাদা, এই যে মডেলটা আমরা দেখলাম, এই মডেলটা কোন সালের মডেল এবং তুমি কি দামে রাখতে চলেছো? এটা BS4 এর গাড়ি আছে এবং পেপারস শুধু ইন্স্যুরেন্সটা ফেল আছে, পেপারস আপডেট আছে। বাকি যদি কোনো বন্ধু নাম ট্রান্সফার করে, এর জন্য আমি 50% নাম ট্রান্সফার জন্য ছাড় রেখেছি। ওকে, গাড়িটার দাম রেখেছি বিপ্লব ভিউয়ার্সদের জন্য আমি 56,000 টাকা দিয়ে দেবো। 56,000 টাকা দিয়ে দেবো ফাইনালি। ওকে বন্ধুরা, তোমরা দেখে নাও, 56 তোমরা ফাইনালি পেয়ে যাচ্ছ। কোন সালের মডেল একবার জানিয়ে দাও। এটা 18 শেষের গাড়ি আছে, 18 শেষের মডেল। 18 শেষের BS4 এর মডেল। আর গাড়িও একদম খুব স্মুথ গাড়ি আছে, মানে গাড়ি কোনো রকমের একটা টাকার কাজও নেই, শুধু জাস্ট তেল ভরবে আর চালাবে। গাড়ি ইঞ্জিনের সাউন্ড শুনলে জান ঠান্ডা হয়ে যাবে। ওকে, তো তারপর আমরা নেক্সট মডেল যেটা দেখতে পাচ্ছি রয়েছে একটা KTM এরই মডেল RC কি 200 না 125? 125 আছে গাড়িটা, এবং খুব ইয়ং জেনারেশনের একটা মন কেড়ে নেওয়ার মতো গাড়ি আছে। গাড়িটাও একটা ক্রাচ নেই, একদম সবে 11,000 চলা, দুটো টায়ার একদম ব্র্যান্ড নিউ আছে, ডবল ডিসের গাড়ি আছে। এটা কি 125 সিসি? 125 সিসি, ডবল ডিস আছে, ডবল ABS আছে। এখানে 200 সিসি স্টিকার করা, ওটা 200 স্টিকার মারা আছে, কিন্তু এটা একটা 125 সিসি। ওকে, তোমরা মাইলেজও খুব ভালো আছে, 50 প্লাস 45 মাইলেজ পাবে। ওকে, গাড়িতে কোনো রকম একটা টাকা খরচাও নেই, গাড়িটা সর্বদিকে ওকে আছে, নাম ট্রান্সফার বললেও হয়ে যাবে। গাড়িটার দাম রেখেছি 1,40,000 টাকায় দিয়ে দেবো। 1,40,000 টাকায়। কোন সালের মডেল? এটা 2021 এন্ডের গাড়ি আছে। 21 এন্ডের। তো বন্ধুরা তোমরা দেখে নাও, 21 এন্ডের মডেল আছে, 1,40,000 তোমরা ফাইনালি পেয়ে যাচ্ছ। RC 125 মডেল। আর এখানে তো পেন্ট কন্ডিশন তোমরা ভিডিওর মধ্যে দেখেই বুঝতে পারছো কি কন্ডিশনের মধ্যে রয়েছে, এবং টায়ার কন্ডিশন। 1,40,000 তোমরা এই মডেলটা ফাইনালি তোমরা পেয়ে যাচ্ছ, KTM RC 125 সিসি। নেক্সট মডেল যেটা আমরা দেখছি রয়েছে একটা প্যাশন এক্স প্রো মডেলটাকে তোমরা ভালো করে দেখে নাও। হিরো প্যাশন এক্স প্রো, রেড কালারের মধ্যে মডেলটা রয়েছে, এবং এখানে টায়ার কন্ডিশনটাকেও তোমরা দেখে নাও। ওকে, i3s প্যাশন এক্স প্রো i3s মডেল, ক্লাস ছাড়লে স্টার্ট। গাড়িটাও খুবই মাইলেজের এক গাড়ি আছে। গাড়িটার দাম রেখেছি 2020 সালের গাড়ি আছে, 7 দিন কম 2020 সালের। ওকে, ডিস মডেল আছে, কম্বো ব্রেক আছে, এবং গাড়িটা পেপারসহ ইন্স্যুরেন্স আপডেট আছে। গাড়িটা সরাসরি ডিসকাউন্ট দিয়ে গাড়িটার দাম 42,000 টাকায় ডিসকাউন্ট করে দেবো। 42,000 তুমি ফাইনালি দিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা দেখে নাও, i3s টেকনোলজি প্যাশন এক্স প্রো মডেল রয়েছে, 42,000 তোমরা ফাইনালি পেয়ে যাচ্ছ। 2020 সালের গাড়ি, যেটা অন্যজন দিতে পারবে না। 20 সালের গাড়ি, 2020 সালের মডেল গাড়ি। ওকে, খুবই একটা দারুণ মডেল। তো তারপরে নেক্সট যে মডেলটা আমরা দেখছি রয়েছে একটা ম্যাস্ট্রো, রেড কালারের ম্যাস্ট্রো, 125 সিসির ম্যাস্ট্রো। তোমরা দেখে নাও, ম্যাট রেড কালার রয়েছে, সামনে ফ্রন্ট সাইড টায়ার কন্ডিশন, এবং এখানে যে ডিসও তোমরা মডেলটার মধ্যে পেয়ে যাচ্ছ। একবার তোমরা দেখে নাও, ডিস পেয়ে যাচ্ছ, এবং যে ভাইজার এখানে যে কন্ডিশন রয়েছে, পেন্ট কন্ডিশন তোমরা দেখে নাও, খুবই দারুণ একটা কন্ডিশনের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাকেও তোমরা দেখে নাও। ওকে দাদা, এই যে মডেলটা আমরা দেখছি, এই মডেলটা এখনো পর্যন্ত মাইলেজ কতটা আশা করা যেতে পারে? এই গাড়িটা কম বেশি 45 মাইলেজ পাবে। ওকে, এবং সেলফ রানিং আছে, দুটো টায়ারও ব্র্যান্ড নিউ আছে। গাড়িটা খুবই কম ইউজ হয়েছে। ওকে, কালারটাও মন কেনার মতো কালার আছে। আর গাড়িটা 2020 সালের গাড়ি আছে, 20 সালের মডেল। পেপার সমস্ত পেপার আপডেট আছে। ওকে, নাম ট্রান্সফার যদি কোনো বন্ধু করতে যায় সঙ্গে সঙ্গে করে দেবে, এবং 50% আমার থেকে নাম ট্রান্সফার ছাড় আছে। ওকে, আর গাড়িটা আমি দাম করে দেবো মাত্র 46,000 টাকায় দিয়ে দেবো। 46-এ ফাইনাল? 46-এ দিয়ে দেবো। ওকে বন্ধুরা তোমরা দেখে নাও, 46-এ তোমরা ফাইনালি পেয়ে যাচ্ছ। খুবই একটা দারুণ মডেল। তারপরে যে মডেলটা আমরা দেখছি রয়েছে ডুয়েট। এটা কি হিরোর মডেল? তো হিরো ডুয়েট তোমরা মডেলটা জাস্ট দেখে নাও। পেন্ট কন্ডিশন এখানে যে রয়েছে তোমরা ভিডিওর মধ্যে দেখে বুঝতে পারছো, পেন্ট কন্ডিশন, এবং ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাকেও তোমরা দেখে নাও। ব্যাক সাইড টায়ার কন্ডিশন, এবং এখানে যে মিটার কনসোল রয়েছে তোমরা দেখে নাও। ডিজিটাল এবং অ্যানালগের মধ্যে তোমরা মিটার কনসোলটাকেও পেয়ে যাচ্ছ। আর পেন্ট কন্ডিশন তো তোমরা এখানে দেখেই বুঝতে পারছো, নতুন করে কিছু বলার নেই। ফ্রন্ট সাইডের টায়ার কন্ডিশনটাকে দেখে নাও, কত একটা সুন্দর কন্ডিশনের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। দাদা, এই যে মডেলটা আমরা দেখছি, এই ডুয়েট, এই মডেলটা কোন সালের, তুমি কি দামে রাখতে চলেছো? এটা 2019-এর গাড়ি আছে। ওকে,
কালারটাও খুব একটা পছন্দের কালার আছে, Okay. মাইলেজও খুব ভালো আছে এই স্কুটিটা। 140-45 প্লাস মাইলেজ পাবে কম বেশি। ওকে আর গাড়িও সেলফ সব রানিং আছে, গাড়ি কোনো খরচাও নেই। ওকে গাড়িটা ওর বিপ্লব ভাইয়ের ভিউয়ার্সদের জন্য আমি 40,000 টাকায় দিয়ে দেবো। 40-এ ফাইনাল তুমি মাত্র দিয়ে দিচ্ছ? 40,000 টাকায় দিয়ে দেবো, হ্যাঁ। ওকে ওকে দাদা, তুমি এখন জানিয়ে দাও তোমার শোরুমের অ্যাড্রেস এবং লোকেশন। আমার শোরুমের অ্যাড্রেস হলো দেশ ভারতবর্ষ, দক্ষিণ 24 পরগনা জেলা। আর যদি কোনো বন্ধু নর্থের লাইন দিক দিয়ে আসে তাহলে শিয়ালদা স্টেশন থেকে আসবে, কলকাতার শিয়ালদা স্টেশন, ওখান থেকে লোকাল ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল নতুবা নামখানা লোকাল ধরে জয়নগর সেই মথুরাপুর স্টেশনে নামবে। ওখান থেকে আমাদেরকে ফোন করে নেবে, আমরা ওখান থেকে কন্ট্যাক্ট করে নেবো। মাত্র এখান থেকে 3-4 মিনিটের রাস্তা, হেঁটে খুব বেশি হলে 4 মিনিট। আর যদি কোনো বন্ধু ডায়মন্ড দিক দিয়ে আসে তাহলে এই দিক দিয়ে মানে বাস ধরে বিষ্ণুপুরে ডাইরেক্ট বাস আসে। ওকে যদি এদিকে পূর্ব দিক দিয়ে আসে তাহলে লক্ষ্মীকান্তপুর নামখানা দিক দিয়ে আসে, তাহলে নামখানা থেকে শিয়ালদা লোকাল ধরবে, ধরে মথুরাপুর স্টেশন। নামখানা থেকে 1 ঘন্টা 25 মিনিট সময় লাগবে। ওকে ওই একই স্টেশন মথুরাপুর আমাদেরকে ফোন করলে আমাদের কন্ট্যাক্ট করলে হয়ে যাবে। এবং ভিডিওর মধ্যে যা যা গাড়ি দেখেছেন, যা যা দাম যেখানে, সেগুলো আপনারা ভালো করে দেখে নেবেন। বারবার আমাদেরকে ফোন করে ডিস্টার্ব করবেন না, একবার কনফার্ম দেখে নিয়ে ফোন করবেন। আর বাকি কথা শোরুমে এলে কথা হবে, কারণ আমাদের সবসময় বন্ধুরা ফোন করছে কিন্তু মোটামুটি শুধু ছবি চাচ্ছে, সেই জন্য বলছি আমার বিরক্ত হয়ে যায়, চাপ হয়ে যায়। ভিডিওতে তো ডিটেইলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, এই ডিটেইলস সব দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ। শোরুমে এলে আরো নতুন নতুন আপডেট থাকে, বা যদি অন্য কোনো গাড়ি পছন্দ কারোর হয় বা অন্য কোনো গাড়ি চয়েস থাকে বললে আমরা সেটাও সঙ্গে সঙ্গে কালেকশন করে দেবো। ওকে এবং শোরুমে এর মধ্যে যা যা দেখছেন তাছাড়া আউটস্ট্যান্ডিং কোনো গাড়ি যদি পছন্দের থাকে বললে আমরা সঙ্গে সঙ্গে সেটাও একদিনের মধ্যে ব্যবস্থা করে দেবো। আমাদের বুকিংয়েরও ব্যবস্থা আছে, ডেলিভারির ব্যবস্থা আছে। মানে কি হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে? ডেলিভারির ব্যবস্থা আছে। ওটার জন্য এক্সট্রা কোনো চার্জ পড়ছে? ওটা যদি সামথিং কিছু অল্প লাগে, হ্যাঁ, সীমিত কোনো চার্জ পড়ছে। হ্যাঁ। ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে? ফাইন্যান্স অ্যাভেলেবেল আমি করি নাই, তবে ওটা চিন্তা ভাবনা এখন মাথায় নেই। তবে আমি তার জন্য বন্ধুদের জন্য আমি ক্যাশে নেওয়ার জন্য সরাসরি ডিসকাউন্ট দিয়ে কম দামে দিয়ে দিচ্ছি। ওকে, তো দাদা এখন তুমি জানিয়ে দাও তোমার এখানে যে গাড়িগুলো কেনার পরে নাম ট্রান্সফার দায়িত্ব এবং সেটা কতদিন সময় লাগছে? নাম ট্রান্সফার যদি কোনো বন্ধু করে আমি 1 সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার করে দেবো। ওকে, আর গাড়ির সঙ্গে সমস্ত পেপারস দেখে আপনারা যাচাই করে নেবেন। গাড়ির সমস্ত পেপারস থাকবে, ব্লু স্মার্ট কার্ড, আপনার ইন্স্যুরেন্স এবং কাস্টমারের ডকুমেন্টস, হ্যাঁ। এবং ক্যাশের গাড়ি থাকলে ক্যাশের ব্লু দেখে নেবেন, যদি কোনো ফাইন্যান্সের গাড়ি থাকে সেটাও আপনারা পেপারস কমপ্লিট দেখে নেবেন। আর নাম ট্রান্সফার দায়িত্ব আমার 1 সপ্তাহের মধ্যে আমি নাম ট্রান্সফার করে দেবো। আমার এখানে সব কিছু জমা দিলে আমি আরটিওতে করিয়ে দেবো। আর দ্বিতীয়ত যদি কোনো বন্ধু অথরিটি করতে চায়, যে অথরিটি করে দেওয়ারও ব্যবস্থা আমাদের সেটা আছে। আর 3 নম্বর আছে, প্রতিটা গাড়ির সঙ্গে যে বন্ধুরা আসবে তাদের জন্য একটা করে গিফট আছে, সেটা আসার পরে সেটা আমি দেবো। এটা আর মুখে আসার পরে ওটা দেবো, গিফট পেয়ে যাবে। ওকে দাদা, থ্যাংক ইউ। দেখা হচ্ছে পরবর্তী আমাদের নেক্সট কালেকশনে। ওকে বন্ধুরা, এখানে প্রত্যেকটা গাড়ি কি কন্ডিশনে ছিল, কি কি মডেল ছিল, কতটা ডিসকাউন্ট, তোমাদের এভরিথিং সব কিছু ডিটেলসে তোমাদের জানিয়ে দেওয়া হয়েছে। তারপরে তোমরা এখানে যে ফেসিলিটিগুলো যেগুলো তোমরা এখানে পেয়ে যাচ্ছ, এখানে তোমরা গাড়ি কেনার পরে এখানে তোমরা হোম ডেলিভারি পেয়ে যাচ্ছ। এবং যে গাড়ির ইঞ্জিন রয়েছে, ইঞ্জিনের কিছু কিছু গাড়ির তোমরা ইঞ্জিন পর্যন্ত তোমরা ওয়ারেন্টি পেয়ে যাবে, ঠিক আছে। আপ টু 2 মাস থেকে 6 মাস তোমরা ইঞ্জিনের ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা, আশা করছি গাড়িগুলো তোমাদের ভালো লেগেছে। গাড়িগুলো বুক করতে হলে কি করতে হবে? শোরুমের নাম্বার ডিসপ্লের মধ্যে আমি ফ্ল্যাশ করে দিয়েছি, শোরুমে কল করতে হবে, ডাইরেক্ট অনলাইনে তোমরা বুকিং করো, কিছুটা এক্সট্রা ডিসকাউন্ট তোমরা পেতে পারো। এবং তারপরে তোমরা শোরুমে ভিজিট করতে হলে কী করতে হবে? ডিসক্রিপশনের মধ্যে শোরুমের অল কন্ট্যাক্ট ডিটেলস আমি ড্রপ করে দিয়েছি, ওখানে গিয়ে তোমরা চেক আউট করো। ওকে বন্ধুরা, আশা করছি গাড়িগুলো তোমাদের ভালো লেগেছে। আর তোমরা যদি ফার্স্ট টাইম এই চ্যানেলের মধ্যে ভিজিট করে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবে, পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করবো, ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে, টাটা।